আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমার বাবা আমাদেরকে আমার সালাম জানাবে। আজ আমি তোমাদের জন্য শুরু করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 9, পিথাগোরাসের উপপাদ্যের এক্সট্রা যে এক্সট্রাগুলি আছে সেই এক্সট্রাগুলি করানোর চেষ্টা করব। এক নম্বর এক্সট্রা যা আছে দেখো তো আমি বোর্ডে লিখে দিয়েছি। এখানে আছে ত্রিভুজ ABC একটি সমবাহু ত্রিভুজ, ABC একটি, এখানে আছে বইয়ে এক নম্বরে দেখো, তারপর লিখে দিয়েছি বোর্ডে, ABC একটি সমবাহু ত্রিভুজ ADBC এর উপর লম্ব। প্রমাণ করতে হবে যে AB² + BC² + CA² / AC² সমান 4AD² এই এক্সট্রাটি আমি এক্সট্রা তোমাদের কর আমি অনুশীলনীর যে এক্সট্রা আছে অর্থাৎ পিথাগোরাসের উপপাদ্যের আলোকে সেইটি তোমাদের আমরা প্রমাণ করে দেখানোর চেষ্টা করছি। ABC একটি সমবাহু ত্রিভুজ, এখানে সমবাহু কথাটা উল্লেখ আছে। সমবাহু ত্রিভুজ কাকে বলে? আমরা জানি যে ত্রিভুজের তিনটি বাহু সমান, যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে ABC ত্রিভুজের তারা আমরা বলতে পারি যে AB = BC = AC, এটা বলতে পারি। প্রমাণ করতে হবে যে কি AB² + BC² + AC² = 4AD², ঠিক আছে? তাহলে আমরা এবার প্রমাণে চলে যাচ্ছি। দেখো প্রমাণে কী লিখবো আমরা, যে AD লম্ব BC, ত্রিভুজ ABC এর AD লম্ব BC, এডিটা লম্ব BC এর উপর। তাহলে আমরা লিখতে পারি BD = CD, BD = CD। তাহলে BC = 2BD লিখতে পারি। এখন BC = যদি 2BD হয় তাহলে আমরা লিখতে পারি কি, তাহলে লিখতে পারি AB = BC = AC = 2BD। এখন ত্রিভুজ ABD এর কোণ AD = 1 সমকোণ। ত্রিভুজ ABD যদি আমরা এই ত্রিভুজটা বাদ দিই, এখান থেকে এই ত্রিভুজটা বাদ দিই, তাহলে এই ত্রিভুজের ABD এর কোণ ADB 1 সমকোণ, কারণ আমি AD লম্ব আছে BC এর উপর, সেই জন্য কোণ ADB = 1 সমকোণ। তাহলে পিথাগোরাসের উপদেশে আমরা লিখতে পারি যে AB² = AD² + BD² আমরা এটা লিখতে পারি। তাহলে AD² + BD² এটা আমরা লিখতে পারি। এবার দেখো আমরা যেটা করব সেটি হচ্ছে, এবার যেটি লিখবো সেটি হচ্ছে AB² পরিবর্তে আমরা লিখবো 2BD² 2BD² সমান AD² + BD² তাহলে 2BD² মানে 4BD² সমান AD² + BD² তাহলে AD² সমান আমরা কী লিখবো, AD² সমান লিখবো
फोर बी डी स्क्वायर माइनस बी डी स्क्वायर तेल इडी स्क्वायर समान थ्री थ्री बी डी स्क्वायर ये हमें पेल ये इखने पेल इडी स्क्वायर पेल थ्री बी डी स्क्वायर इडी स्क्वायर कि पे थ्री बी स्क्वायर हमें प्रमाण करते हैं जो ए बी स्क्वायर समान बी सी स्क्वायर प्लस एस स्क्वायर समान फोर इडी स्क्वायर तेल एन देखो एन लिखते परि बामपक्ष लिखते परि अथवा सूतरा ए बी स्क्वायर प्लस बी सी स्क्वायर प्लस एस स्क्वायर सूतरा ए बी स्क्वायर प्लस बी सी स्क्वायर प्लस एस स्क्वायर समान लिखते परि ए बी परिवर्ते लिखब टू बी डी होल स्क्वायर प्लस टू बी डि होल स्क्वायर प्लस टू बी डि होल स्क्वायर ए बी स्क्वायर प्लस बी सी स्क्वायर प्लस एस स्क्वायर समान टू बी डि होल स्क्वायर प्लस टू बी डि होल स्क्वायर प्लस टू बी डि होल स्क्वायर कारण ए बी समान बी सी समान ए सी समान टू बी डि तेल प्रत्येक क्षेत्र में टू बी डि लिखते परि एबारे होल स्क्वायर जो भांगाई तेल दुई दुगुणे चार बी डि स्क्वायर प्लस इटाओ चार बी डि फोर बी डि स्क्वायर प्लस इटाओ फोर बी डि स्क्वायर तेल चार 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 तीन चार बारो बी डि स्क्वायर बारो बी डि स्क्वायर बारो हमें लिखते पर फोर इंटू थ्री बी डि स्क्वायर फोर इंटू थ्री बी डि स्क्वायर फोर थ्री बी डि स्क्वायर मान हमारी आखिर थ्री बी डि स्क्वायर पर हमें लिखब ए डि स्क्वायर ए डि स्क्वायर एखे तुम्हारा एक लिखते बार इच्छा कर ले थ्री बी डि स्क्वायर समान फोर थ्री बी डि स्क्वायर समान ए डि स्क्वायर ये ब्रैकेटे दिए दीते हमारे प्रमाण तो हो गल प्रमाण क्या चेहरे एखे ए बी स्क्वायर प्लस बी सी स्क्वायर प्लस एस स्क्वायर समान फोर ए डि स्क्वायर तेल ए बी स्क्वायर प्लस बी सी स्क्वायर प्लस एस स्क्वायर समान फोर ए डि स्क्वायर ये हमार प्रमाणित प्रमाणित आशा करी प्रिय शिक्षार्थी बंधुरा तुम्हरा जमीटा बुझते पे तो प्रिय शिक्षार्थी बंधुरा देखो तुम्हारे आबार एकटू चित्रे सहाजे चित्र चित्र देखे मिलिए तुम्हारे एक बोझान चेष्टा करी आबार रिपीट कर लिखे दिए प्रमाण कर फेले एबार तुम्हारे देखो आबार एकटू बोझा ए बी सी एक समबाहु त्रिभुज ए बी सी एक समबाहु त्रिभुज ए बी सी एक समबाहु त्रिभुज प्रमाण करते हैं जे ए बी स्क्वायर प्लस बी सी स्क्वायर प्लस ए सी स्क्वायर समान फोर ए डि स्क्वायर ताहले प्रमाण त्रिभुज ए बी सी एर ए डि लम्ब बी सी ए डिटा बी सी एर ओपर लम्ब जदि बी सी एर ओपर लम्ब है आमरा जानी जे समबाहु त्रिभुजर शीर्ष को शीर्षबिंदु थेके भूमिर ओपर लम्ब ओई भूमि के समान दुई भागे भाग कर अर्थात मध्यमा भूमिर मध्यमा ताहले आमरा लिखते पारी जे बी डि समान सी डि जदि एटा लम्ब है ताहले बी डि समान आमरा सी डि लिखते पारी आर जदि बी डि आर सी डि समान है ताहले आमरा लिखते पारी बी सी समान टू बी डि एई बी सी टोटाल बी सी टाई हबे टू बी डि एर समान जेहेतु बी सी समान सी डि ताहले बी सी समान जदि टू बी डि है ताहले प्रत्येकटा बाहु जेहेतु समान सुतरां ए बी समान बी सी समान ए सी समान टू बी डि लिखते पारी एबार देखो एखन त्रिभुज ए बी डि एर कोण ए डि बी এই ত্রিভুজটা যদি আমরা এখন একটু বাদ দিয়ে এই ত্রিভুজটা যদি কল্পনা করি শুধু যে ত্রিভুজ এ বি ডি এর এ ডি বি কোণ এ ডি বি হচ্ছে এক সমকোণ তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি অতিভুজ স্কয়ার সমান বাহু স্কয়ার যোগ বাহু স্কয়ার অর্থাৎ এ বি স্কয়ার সমান এ ডি স্কয়ার প্লাস বি ডি স্কয়ার এটা আমরা লিখতে পারি এবার
আমরা উপরে বের করে নিয়েছি কি এ বি সমান বি সি সমান এ সি সমান টু বিডি স্কোয়ার, তাহলে আমি এ বি স্কোয়ার পরিবর্তে লিখতে পারি টু বিডি হোল স্কোয়ার সমান এডি স্কোয়ার প্লাস বিডি স্কোয়ার। এবার আমরা টু বিডি যদি হোল স্কোয়ার যদি ভাঙাই তাহলে কী হবে, দুই দুগুণে চার বিডি স্কোয়ার ইকুয়াল টু এডি স্কোয়ার প্লাস বিডি স্কোয়ার, তাহলে এই এডি স্কোয়ার সমান হবে বিডি ফোর বিডি স্কোয়ার মাইনাস বিডি স্কোয়ার। চারটা বিডি স্কোয়ার থেকে যদি একটা বিডি স্কোয়ার চলে যায় তাহলে থাকবে থ্রি বিডি স্কোয়ার, তাহলে আমরা এ ডিসকাশন কী পেলাম থ্রি বিডি স্কোয়ার। এবার আমার বাম পক্ষ কী আছে, প্রমাণের বাম পক্ষে আছে এ বি স্কোয়ার প্লাস বি সি স্কোয়ার প্লাস এ সি স্কোয়ার, তাহলে আমরা লিখলাম যে সুতরাং এ বি স্কোয়ার প্লাস বি সি স্কোয়ার প্লাস এ সি স্কোয়ার সমান প্রত্যেকটা এ বি বি সি এ সি এর মান হচ্ছে টু বিডি, তাহলে টু বিডি হোল স্কোয়ার প্লাস টু বিডি হোল স্কোয়ার প্লাস টু বিডি হোল স্কোয়ার, তাহলে ফোর বিডি স্কোয়ার প্লাস ফোর বিডি স্কোয়ার প্লাস ফোর বিডি স্কোয়ার ইকুয়াল টু টুয়েলভ বিডি স্কোয়ার। টুয়েলভ বিডি স্কোয়ার আমরা টুয়েলভে ভাঙিয়ে লিখতে পারি ফোর ইন্টু থ্রি, ফোর ইন্টু থ্রি হলে তিন চার বারো বিডি স্কোয়ার, ফোর রয়ে গেল থ্রি বিডি স্কোয়ার মান এখানে আমরা বের করেছি, থ্রি বিডি স্কোয়ার মান হচ্ছে এডি স্কোয়ার, তাহলে ফোর এডি স্কোয়ার। এই হচ্ছে আমার প্রমাণ, আশা করি তোমরা এই উপপাদ্যটি বুঝতে পেরেছ। এবার আমরা দুই নম্বরটা করাবো, তোমাদেরকে খুব মনোযোগ সহকারে ক্লাসটি দেখো। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বরে আছে এ বি সি ডি চতুর্ভুজের দুইটি কর্ণ পরস্পরকে লম্বভাবে ছেদ করে। প্রমাণ করতে হবে যে এ বি স্কোয়ার, এ বি স্কোয়ার প্লাস সি ডি স্কোয়ার সমান বি সি স্কোয়ার প্লাস এ ডি স্কোয়ার, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রমাণ করতে গেলে প্রথমে লিখব যে এ বি সি চতুর্ভুজ দুটি কর্ণ পরস্পরকে যেহেতু লম্বভাবে ছেদ করে, তাহলে লিখব যে চতুর এ বি সি ডি চতুর্ভুজের এ বি সি ডি চতুর্ভুজের এ বি সি ডি চতুর্ভুজের চতুর্ভুজের চতুর্ভুজে লিখলাম কোণ এ ও বি, এ বি সি ডি চতুর্ভুজের চতুর্ভুজের কর্ণ এ সি এ সি ও বিডি পরস্পরকে পরস্পরকে লম্বভাবে ছেদ পরস্পরকে লম্বভাবে ছেদ করে, পরস্পরকে লম্বভাবে ছেদ করে। সুতরাং তাহলে কোণ এ ও বি সমান কোণ এ ও ডি সমান কোণ বি ও সি সমান কোণ কোণ সি ও ডি সমান এক সম কোণ, যেহেতু লম্বভাবে ছেদ করে সেই জন্যেই এই চারটি কোণই এক সম কোণ হবে। এখন ত্রিভুজ এ ও বি এর এ ও বি এর কোণ এ ও বি সমান এক সম এক সম কোণ, তাহলে পিথাগোরাস সূত্র অনুসারে আমরা লিখতে পারি এ বি স্কোয়ার সমান এ বি স্কোয়ার সমান ও এ স্কোয়ার প্লাস ও বি স্কোয়ার। দেখেন এক নম্বর উপপাদ্য, এক নম্বর ইকুয়েশন। অনুরূপভাবে অনুরূপভাবে আমরা লিখতে পারি বিসি স্কোয়ার সমান বিসি স্কোয়ার সমান লিখতে পারি ও বি স্কোয়ার প্লাস ও সি স্কোয়ার, তারপর লিখতে পারি সিডি স্কোয়ার সমান সিডি স্কোয়ার সমান ও ও সি স্কোয়ার প্লাস ওডি স্কোয়ার, আবার লিখতে পারি এডি স্কোয়ার সমান ও এ স্কোয়ার প্লাস ওডি স্কোয়ার,
হচ্ছে চারটি সমীকরণ আমরা লিখতে পারি। এই ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রে এ বি স্কোয়ার সমান ও স্কোয়ার প্লাস ও বি স্কোয়ার, ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রে ও বি স্কোয়ার প্লাস ও সি স্কোয়ার, ত্রিভুজ সি ও ডি এর ক্ষেত্রে ও ডি স্কোয়ার প্লাস ও সি স্কোয়ার এবং ত্রিভুজ এ ও ডি এর ক্ষেত্রে ও স্কোয়ার প্লাস ও ডি স্কোয়ার। এখন আমরা যেহেতু আমার প্রমাণ চেয়েছে এ বি স্কোয়ার প্লাস সি ডি স্কোয়ার, এ বি স্কোয়ার প্লাস সি ডি স্কোয়ার, তাহলে এক নং যোগ তিন নং, এক নং যোগ তিন নং। এখন এক নং যোগ তিন নং যদি আমরা করি তাহলে এক নং আছে এ বি স্কোয়ার প্লাস তিন নং আছে সি ডি স্কোয়ার সমান লিখতে পারি ও স্কোয়ার প্লাস ও বি স্কোয়ার, ও স্কোয়ার প্লাস ও বি স্কোয়ার, তারপর সি ডি স্কোয়ার, ও সি প্লাস ও সি স্কোয়ার প্লাস ও সি স্কোয়ার প্লাস ও ডি স্কোয়ার, ও ডি স্কোয়ার। প্রমাণ করতে হবে কি বি সি স্কোয়ার প্লাস এ ডি স্কোয়ার, বি সি স্কোয়ার প্লাস ও বি স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখতে পারি ও বি স্কোয়ার প্লাস ও সি স্কোয়ার, এই দুটো আলাদা করলাম প্লাস, তারপর আমরা লিখতে পারি ও স্কোয়ার, ও স্কোয়ার প্লাস ও ডি স্কোয়ার, এটা আলাদা লিখতে পারি। এইটার পরিবর্তে আমরা লিখতে পারি দুই নং, দুই নং এবং চার নঙে আছে, দুই নং এবং চার নঙে আছে, এটা আছে বি সি স্কোয়ার, বি সি স্কোয়ার প্লাস এ ডি স্কোয়ার, বি সি স্কোয়ার প্লাস এ ডি স্কোয়ার, তাহলে আমার এটা প্রমাণ প্রমাণিত, এটা প্রমাণিত হয়ে গেল। দেখো আবার আমি বলছি যে এ বি সি ডি চতুর্ভুজের দুইটি কর্ণ পরস্পরকে লম্বভাবে ছেদ করে, লম্বভাবে ছেদ করা মানেই যে মধ্যবর্তী কোণ বিপরীত কোণগুলা সমকোণ হবে। প্রমাণ করতে হবে যে এ বি স্কোয়ার প্লাস সি ডি স্কোয়ার সমান বি সি স্কোয়ার প্লাস এ ডি স্কোয়ার। প্রমাণ এ বি সি ডি চতুর্ভুজের কর্ণ এ সি ও বি ডি পরস্পরকে লম্বভাবে ছেদ করে, যেহেতু তাহলে কোণ এ ও বি সমান কোণ এ ও ডি সমান কোণ বি ও সি সমান কোণ সি ও ডি সমান এক সমকোণ। এখন ত্রিভুজ এ ও বি এর কোণ এ ও বি সমান এক সমকোণ, তাহলে এ বি স্কোয়ার সমান ও স্কোয়ার প্লাস ও বি স্কোয়ার, অনুরূপভাবে বি সি স্কোয়ার সমান ও বি স্কোয়ার প্লাস ও সি স্কোয়ার, সি ডি স্কোয়ার সমান ও সি স্কোয়ার প্লাস ও ডি স্কোয়ার, এ ডি স্কোয়ার সমান ও স্কোয়ার প্লাস ও ডি স্কোয়ার। তাহলে এক নং আর তিন নং যদি আমরা যোগ করি, এই এক নং, এক নং আর তিন নং যদি আমরা যোগ করি, তাহলে এক নং আর তিন নং আমরা যদি যোগ করি তাহলে এ বি স্কোয়ার প্লাস সি ডি স্কোয়ার, এ বি স্কোয়ার প্লাস সি ডি স্কোয়ার। বামপক্ষ যোগ, বামপক্ষ আমরা জানি যে কোনো সমীকরণের যদি যোগ বিয়োগ ভাগ গুণ যাই করি না কেন, বামপক্ষের সাথে বামপক্ষ হবে, ডানপক্ষের সাথে ডানপক্ষ হবে, মাঝখানে সমান চিহ্ন হবে। তাহলে বামপক্ষ যোগ বামপক্ষ, ডানপক্ষ যোগ ডানপক্ষ আমরা লিখে দিলাম। তারপরে ও বি আর ও সি একত্রে করলাম, ও এ আর ও ডি একত্রে করলাম, তাহলে ও বি স্কোয়ার আর ও সি স্কোয়ার পরিবর্তে ও বি স্কোয়ার আর ও সি স্কোয়ার পরিবর্তে আমরা লিখতে পারি বি সি স্কোয়ার, আর ও স্কোয়ার প্লাস ও ডি স্কোয়ার লিখতে পারি এ ডি স্কোয়ার, তাহলে বি সি স্কোয়ার প্লাস এ ডি স্কোয়ার আমার প্রমাণটা হয়ে গেল। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অনুশীলন, তোমাদের যে জিনিসগুলি একটু কঠিন মনে হয় আমি সহজ করে বোঝাবার তোমাদের চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা বাসায় এই দুইটি অনুশীলনী করার চেষ্টা করবে, অর্থাৎ এক্সট্রা করার চেষ্টা করবে। তাহলে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় আজকের মতো আমি শফিক ইসলাম তোমাদের অনলাইন ক্লাস থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।